চারিদিকে শুধু ভয় আর ভয়। যদি পুত্র না হয়, একটাই তো লিঙ্গ আছে মোটে, সগর্ভে দিনের অন্ধকারে সপাটে ঢুকিয়ে দেয় ছুরি কাঁচি সারাশি যা জোটে। না হওয়া তুলতুলে হাত, বুক পেট জনি মাথা ভেসে চলে যায় যমুনা স্রোতে আমাদের মহান ভারতে। তবু বেঁচে আছি। ফুটপাতে টায়ার জ্বালিয়ে ভাত ফুটোয় যে অর্ধনগ্ন নারী, তাকে বলি বেঁচে থাকো। মুখে স্নো পাউডার মেখে পার্কের বেঞ্চে বসে থাকা উৎসুক রমণীকে বলি বেঁচে থাকো। শীততাপ নিয়ন্ত্রিত ঘরের অলঙ্কৃত দুঃখিতাকে বলি বেঁচে থাকো। মধ্যরাতে ঘরে ফেরা পার মাতালের অনগ্ন বধূকে বলি বেঁচে থাকো। বেঁচে থাকো তুমি নারী, প্রচন্ড বেঁচে ওঠো। আমি লিপস্টিক, আইশ্যাডো, ফেসিয়াল, আমি পার্ক স্ট্রিট, আমি হারকাটা লেন, নির্ভীত জ্যোৎস্নার নির্জনতম চোখ, আমি বৌঠান মীরা, আমি বনলতা সেন। পুরুষ আমার প্রেমিক ও চিরশত্রু, তবু তাদেরই আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। পদপল্লবে ওরা চুমু খায়, তবু আমরা তাদের বউ, মেয়ে, সেবা দাসী। আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে 5 বছর বয়সে মালা দিয়েছিল গঙ্গা যাত্রীর গলায়। কুলীন ব্রাহ্মণের 365তম স্ত্রীর অন্যতম হয়ে স্বামীর গর্বে হয়েছি গর্বিনী। একাদশীর দিন অবুজ দশমী বালিকা তৃষ্ণায় আটক ঘরের মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছি সূতিকাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদাহে। আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি আমার প্রেমিকাকে তার বানান ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল। আমি বুঝতে পারিনি যে আমি যদি কবি হতে চাই, আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি, পদ্য হয়েছে। আমি বুঝতে পারিনি এই সমাজে এসে দাঁড়িয়ে এই পুরুষ শাসিত সমাজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত। আমি মৃত্যু দেখেছি, আমি পাপ দেখেছি, আমি পঙ্গু দেখেছি। ট্রেনে বাসে ভিড়ে অচেনা হাত আমাকে স্পর্শ করে, যেন আমার নয় শুধু পুরুষের বিচরণ ক্ষেত্র। প্রতিবাদ করলে ঘিরে উপদেশ নির্দিষ্ট কামরা বা সিটে যাওয়ার। শূন্য থেকে শূন্যের ভিতর। আর আমি হেঁটে যাই, জনে জনে জিজ্ঞাসা করি, তোমার বাড়িতে মেয়ে আছে? কেউ কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে তোমার কন্যার গায়ে? একটু রাত করে বাড়ি ফেরা তোমার মেয়েটিকে ফুটপাতের রাস্তায় কেউ অন্ধকারে কুপ্রস্তাব দিয়েছে? তোমার মেয়ের ফেসবুক প্রোফাইল আছে? কেউ হ্যাক করে পাসওয়ার্ড জেনে পর্ন ছবি দেওয়ালে দেওয়ালে টাঙিয়ে দিয়েছে? পথের উপর দিয়ে হাঁটি, শুধু এসব প্রশ্ন নেই। আর দেখি ধুলো ওরে শুধু, বালি ওরে শুধু, শূন্যের ভিতর। লিঙ্গভেদের ঘৃণা কবে নিভে যাবে? ধর্ষকের চোখ থেকে কবে মুছে যাবে হিংস্রতার পেতে পাওয়া দখলের আলো? পৃথিবী জানে না এর উত্তর আজও। নারী, তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাস নাও অমল হাওয়ায়। এই আকাশ তোমার, আকাশের সব নক্ষত্র তোমার, এই নদী, এই অরণ্য, এই কাশবন, ঝাউ পাতা, মেঘপুঞ্জ, জল হাওয়া তোমার। আর যেন কোনো নারীকে গন্তব্যে পৌঁছানোর জন্য পেরোতে না হয় অমন দুর্গম অরণ্য, যেন কোনো পুরুষের গুহা থেকে অমন রক্তাক্ত বেরোতে না হয় কোনো নারীকে। এই মাঠ তোমার, শস্য ক্ষেত তোমার, আলপথ তোমার, দিগন্ত অব্দি যত দূর দেখতে পাও তুমি সব তোমার। তুমি যদি নারী হও, মৃত্যুকে অতিক্রম করে বেঁচে ওঠো। তুমি যদি মানুষ হও, দু হাতে শিকল ছিঁড়ে একবার দাঁড়াও। দু হাতে শিকল ছিঁড়ো, এই হাত তোমার, দু পায়ে দৌড়ে যাও, এই পা তোমার। দু চোখে জীবন দেখো, এই চোখ তোমার। দু হাতে হা হা করে হাসো, এই ঠোঁট তোমার। তুমি আদ্য অন্ত তোমার।
আজ আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে, যার নাম বর্ণ পরিচয়, সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকে, সেই সব পুরুষ রমণীকে, ঊনবিংশ শতকের জ্ঞানের আলো জ্বালিয়ে এই জন্মে যারা আমাকে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছেন। আজ আমি প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম, সেবান্বিত সাকান্যের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসের চব্যচষ্য, জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম, যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ, জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ধকার, আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য, অমৃতের জন্য ফেলে যাচ্ছি ঐশ্বর্য। আমার এই চলার পথে দেবতারাও স্তব্ধ হয়ে আতঙ্কে বলতে থাকবে, মা বিতঙ্গ ভয়ং ঘোরং মুক্ত কেশিং চতুর্ভুজং দক্ষিণং কালিকং মুন্ডমালা বিভূষিতং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকব, আমার চারপাশে অসংখ্য মুন্ডহীন দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, সমাজের দেহ, উন্নতির দেহ। হয়তো